ডাকে প্রচন্ড বাতাস অস্থির ফিলিংস অনেক ধুলাবালি ময়মনসিংহ থেকে ঢাকা সব ঢাকা আচ্ছা 19 সেকেন্ড মাত্র ইয়ে হয়েছে আটক এই যে এই এলাকা প্রচন্ড সুন্দর এলাকা ধানখোলা ওই আমদে সরি আমদে ভাই সরি আরে এই ভিডিও আমি হ্যাঁ কই যাইতেছ বইলার কই যাইতেছ বইলার আইসি কই রায়ালের বাড়ি গো বাই অবদুল্লা ভাই বড় ওই যে ভাই আমার পোলা আমার ছেলে আমার ভাতিজা আমার বড় ছেলে দাঁত পাকিয়া আচ্ছা শেষ গুড বাই মমি সিং ভালোই ঘুরলাম সবাই আসে না